হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়িটা হবে খুবই সফট, নরম। আমি ঝুরঝুরে খিচুড়ি মোটেও রান্না করব না। কিভাবে রান্না করি দেখুন। এখানে আমি 2টা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা আলু, মটরশুঁটি, কাঁচামরিচ, গরম মশলা, জিরা। আমি জিরা বাটা দিচ্ছি এবং শুকনো জিরা গুঁড়ো করে দিচ্ছি। গরম মশলা দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি এবং গুঁড়াটাও দিচ্ছি। তেজপাতা দিচ্ছি 2-3টা। পরিমাণ মতো সব মশলাই আমি দিচ্ছি, হলুদ, লবণ, তেল। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেটা সবথেকে ইম্পর্টেন্ট, আমি এখানে ডালটা সিদ্ধ করে নিচ্ছি আগে থেকে। এখানে আমি মুসুরির ডাল এবং বুটের ডাল দুটোই মিক্স করে ভালোভাবে কষিয়ে নেব। আমি ফার্স্ট টাইম এভাবে রান্না করতেছি। আমি এর ভিতরে একটা আম কেটে দিছি। আমটাও আমি ডালের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। হালকা হালকা টক টক ভালোই লাগবে খিচুড়িটা। বৃষ্টির সময় খিচুড়ি না খেলে চলে, এই জন্য আমি এভাবে খিচুড়িটা রান্না করতেছি। আমার ডালটা পুরো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি অল্প করে খিচুড়ি রানবো, এই জন্য অল্প করে চাল নিয়েছি 200 গ্রামের মতো। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি ডাল আর খিচুড়িটা। ডালের পরিমাণটা একটু বেশি হলে খিচুড়িটা বেশি ভালো লাগে। আমি 2-3টা শুকনা ঝালও দিয়ে দিছি, যেটা শুকনা মরিচ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিছি, সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন যেটা করব, আমার ভালোভাবে কষিয়ে আমি এটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি পানিটা গরম করে প্রেশার কুকারে দিয়ে দিব। গরম পানি অবশ্যই দিবেন, তাহলে খিচুড়িটা বেশি মজা লাগবে। এখন প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট, ঝটপট রান্না কমপ্লিট। খিচুড়িটা এত সুন্দর দেখাচ্ছিল আর এত মজা হয়েছে, যেটা না বলে বোঝাতে পারবো না। সবাই ট্রাই করে দেখবেন।